হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজ আমি তোমাদের রান্না করে শেখাবো কীভাবে ফিরনি রান্না করতে হয়। এর জন্য আমি একটা পাতিলে দুধ নিয়েছি, যা তোমরা আমার ব্লগ ভিডিওতে দেখতেই পারছো। এই যে দেখো, আমি চুলাটা জ্বালিয়ে দিয়েছি। এটা বলক উঠলেই আমি ফিরনিটা দিয়ে দিব। এটা গরম হতে যতক্ষণ সময় লাগে। আমার এই ব্লগ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে, এবং নতুন তাহলে আরও ভিডিও আসবে। যদি তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব না করো তাহলে কিন্তু নিউ ভিডিওগুলো আর আসবে না। তাই অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে হবে এবং অবশ্যই আমার ব্লগ ভিডিওগুলো নিয়মিত দেখবে। এই ফিরনি রান্নাটা করতে খুব বেশিক্ষণ সময় লাগে না, খুব সহজেই রান্না করা যায় যদি হাতের কাছে জিনিসগুলো থাকে, যেগুলো প্রয়োজনীয় জিনিস, যেটা ফিরনির মধ্যে না দিলেই না। এই যে দেখো, দুধের বলক উঠে গেছে। আমি আমার ওই যে ফিরনিটা ওটা দিয়ে দিচ্ছি। আমি অর্ধেক রান্না করব, তাই অর্ধেক দিয়েছি। তো তোমরা যতটুকু রান্না করবে সেই পরিমাণ দিয়ে নিবে। এটা সেদ্ধ হতে কমপক্ষে 10 থেকে 15 মিনিট সময় লাগবে। এটা ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে এবং নাড়াচাড়া দিতে হবে, নাহলে লেগে যাবে। এটা দেখো, বেশ ভালোভাবে নাড়াচাড়া দিবে। এর মধ্যে তোমরা চাইলে একটু এর মধ্যে বাদাম ও তেজপাতা দেওয়া থাকে। তো তোমরা এগুলো পরিবর্তে যদি আরও বাদাম দিতে চাও বা তেজপাতা দিতে চাও দিতে পারো। এর মধ্যে আমি কিছু কিশমিশও দিয়ে দিব। কিশমিশটা সবসময় ধুয়ে দিবে। কিশমিশটা আমি দিয়ে দিব এবং দেওয়ার পর বেশ ভালোভাবে নাড়াচাড়া দিতে হবে। একটু পরপরই নাড়াচাড়া দিতে হবে যাতে লেগে না যায়। লেগে গেলে, পুড়ে গেলে তাহলে আর খাওয়া যাবে না। এবার আমি চিনি দিয়ে দিলাম। চিনি তোমরা যে যতটুকু মিষ্টি খেতে চাও সেই পরিমাণ দিয়ে নেবে। আমি 2 চামচ দিয়েছি, তোমরা যাতে 3 চামচ 4 চামচ 1 চামচও দিতে পারো, সেটা ডিপেন্ড করে তোমাদের উপর। এরপর বেশ ভালোভাবে নাড়াচাড়া দিতে হবে যাতে ফিরনিটার সাথে চিনিটা বেশ ভালোভাবে মিক্সড হয়। এই যে দেখো, আমার ফিরনি রান্নাটা হয়ে গেছে। আমি পরিবেশন করি।